আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ওয়েলকাম জানাচ্ছি নতুন আরো একটা পিসি বিল্ডের ভিডিওতে। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল পাওয়ারল্যান্ড বিডি, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রাজীব। ভিউয়ার্স, 26শে মার্চ উপলক্ষে এবং রমজান মাস উপলক্ষে কিন্তু থাকছে ধামাকা একটা ডিসকাউন্ট অফার। যারা আসলে অফিসিয়াল কাজের পাশাপাশি ফ্রি ফায়ার, পাবজি, ফ্লান্সিং এবং অফিসিয়াল সব ধরনের কাজ, অটোক্যাড, পাওয়ার পয়েন্ট, ফটোশপ, এক্সেলের কাজগুলো যারা করেন, হিউজ পরিমাণে ট্যাব ওপেন করে অনলাইন ভিত্তিক কাজগুলো যারা করেন, স্মুথলি করতে পারবেন এই প্যাকেজটি দিয়ে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর হিসেবে রেখেছি Core i5 এর 6th জেনারেশন একটি প্রসেসর রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই প্রসেসরের মডেল থাকবে 6500 মডেলের একটি প্রসেসর, 4 কোর 4 থ্রেড 6 MB ক্যাশের একটি প্রসেসর। কোর 2 থেকে 10 জেনারেশন পর্যন্ত ভিউয়ার্স সকল প্রসেসর খোলা ভালো আকারে আসে, অর্থাৎ ট্রেতে আসে। এই প্যাকেজের সাথে আমরা প্রসেসরের ওয়ারেন্টি রেখেছি হচ্ছে 1 বছর এবং খোলা প্রসেসর হবে এবং কুলিং ফ্যান সহ প্রসেসরের প্রাইস থাকবে হচ্ছে 4400 টাকা, অর্থাৎ প্রসেসরের দাম হচ্ছে 4200 টাকা, কুলিং ফ্যানের দাম ধরা হয়েছে 200 টাকা, 4400 টাকা পেয়ে যাচ্ছেন টোটাল 1 বছর ওয়ারেন্টি সহ i5 6th জেনারেশন এই প্রসেসরটি। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি গিগাবাইট কিংবা আসুসের একটি মাদারবোর্ড পেয়ে যাবেন এই পিসি বিল্ডের সাথে। দুইটা ব্র্যান্ড রাখার কারণ হচ্ছে যে যার যেটা চয়েস হয় সেটা নিতে পারবেন। এটা একটা কোরিয়ান মাদারবোর্ড, 100% অরিজিনাল একটি কোরিয়ান মাদারবোর্ড থাকবে এই পিসি বিল্ডের সাথে। এই মাদারবোর্ডটিতে আপনি 6th জেনারেশন এবং 7th জেনারেশন সকল প্রসেসর সাপোর্টেড এবং এই মাদারবোর্ডটিতে র্যাম স্লট পেয়ে যাবেন দুটি, যেটাতে আপনার DDR4 র্যাম সাপোর্টেড 16×32 পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন এই মাদারবোর্ডটিতে। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর, অর্থাৎ 2 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি, 1 বছর পাবেন ফুল ওয়ারেন্টি। মাদারবোর্ডটির প্রাইস থাকবে হচ্ছে 4800 টাকা অনলি। ভিউয়ার্স, মাদারবোর্ডের পরে চলে আসি আমরা র‍্যামে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা র‍্যাম হিসেবে রেখেছি স্পিড ব্র্যান্ডের তাইওয়ানের প্রোডাক্ট DDR4 2666 মেগাহার্টজ এর গেমিং সিরিজে একটা র‍্যাম রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এই র্যামটি হলো রেড কালারের হিটসিন সহ এবং 4 বছর থাকবে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। র্যামের প্রাইস থাকবে হচ্ছে 2000 টাকা অনলি। এবং র্যামের পাশাপাশি চলে আসি আমরা এসএসডিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে এসএসডিটা রেখেছি রামাস্টার ব্র্যান্ডের S800 মডেলের একটা 256 জিবি SATA এসএসডি রেখেছি এই পিসি বিল্ডের সাথে। এসএসডিটির প্রাইস থাকবে হচ্ছে 2100 টাকা। এই এসএসডিটির রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 3 বছর। এই প্যাকেজের সাথে আমরা কেসিং হিসেবে রেখেছি র্যাভেঞ্জারের বুলেট মডেলের একটি কেসিং রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। কেসিংটির পাচ্ছেন সামনে দুটি ফ্যান এবং সামনে ম্যাশ, সাইডে থাকছে অ্যাক্রিলিক গ্লাস এবং পিছনে থাকছে আরো একটি 120 mm এর RGB ফ্যান, অর্থাৎ RGB ফ্যান পাচ্ছেন 3টা, সাইডে পাচ্ছেন ফুললি অ্যাক্রিলিক গ্লাস এবং USB 3 পোর্ট, USB 2 পোর্ট তো থাকছে, USB পোর্ট থাকছে দুইটি এই কেসিংটিতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে 2400 টাকা, অর্থাৎ 2400 টাকা প্রাইস থাকবে এই পিসি বিল্ডের সাথে। কেসিং এর পাশাপাশি চলে আসি আমরা পাওয়ার সাপ্লাইতে। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই রেখেছি এটা হলো উইন ব্র্যান্ডের জেনুইন 200 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, বিগ ফ্যান লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস থাকবে হচ্ছে 1400 টাকা। 2 বছর একটা ওয়ারেন্টি ফ্যাসিলিটি থাকবে এই পাওয়ার সাপ্লাইয়ের সাথে। এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস রাখা হয়েছে 1400 টাকা। ভিউয়ার্স, এই প্যাকেজের সাথে আমরা কিবোর্ড এবং মাউস হিসেবে রেখেছি GK110 অর্থাৎ আগে ছিল 100+, এখন হচ্ছে 110+। এবং এই কিবোর্ড মাউসটি লাইটিং কম্বো, যারা আসলে লো লাইটে কাজ করেন, রাফ এন্ড টাফ যারা ইউজ করেন, তারা এই কিবোর্ড মাউসটি নিতে পারেন। এবং টোটাল এই প্যাকেজের সাথে কিন্তু কিবোর্ড মাউসটি রাখা হয়েছে সম্পূর্ণ ফ্রি। মনিটর ছাড়া এই পিসি বিল্ডের প্রাইস থাকবে হচ্ছে অনলি 16800 টাকা। 16800 টাকা যাদের বাজেট, অথেন্টিক একটা প্রোডাক্ট বিল করতে যাচ্ছেন, টোটাল প্রোডাক্টের 1 বছর 2 বছর 3 বছর করে ওয়ারেন্টি থাকবে, তারা কিন্তু নিশ্চিন্তে পিসি বিল্ডটি করতে পারবেন। 19 ইঞ্চি মনিটর সহ যদি নিতে চান, 19 ইঞ্চি গিগাসোনিক ইসোনিক লাইফটেক মনিটর সহ নিতে পারেন। প্রাইস আসবে 21000 টাকা, অর্থাৎ মনিটরের প্রাইস ধরা হয়েছে 4200 টাকা। কিন্তু আমাদের এই প্যাকেজটি করেছি আমরা 22 ইঞ্চি একটা মনিটর দিয়ে। টোটাল প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে 25500 টাকা। 25500 টাকায় কিন্তু আপনি চমৎকার এই পিসি পাওয়ারের এই মনিটরটি পেয়ে যাবেন। এই মনিটরটির মডেল থাকবে হচ্ছে পিসি পাওয়ারের PCM22F মডেলের একটি মনিটর রাখা হয়েছে এই পিসি বিল্ডের সাথে। এই মনিটরটা হচ্ছে 75 হার্টজ এর মনিটর, IPS প্যানেল মনিটর। এই সেম ক্যাটাগরির দেখতে কিন্তু আপনার HP Dell এর মনিটর কিন্তু মার্কেটে ব্র্যান্ড নিউ অ্যাভেলেবেল, কিন্তু এই মনিটরটি IPS প্যানেল 75 হার্টজ এর মনিটর এবং এই মনিটরের প্রাইস হলো একদমই অল্প বাজেটের ভিতরে, রিজনেবল প্রাইজের ভিতরে, কোয়ালিটি ভালোর ভিতরে কিন্তু অনেক ভালো একটা প্রাইজে মাত্র 8700 টাকায়। 8700 টাকা হলেই কিন্তু আপনি চমৎকার এই মনিটরটি পেয়ে যাবেন। VGA পোর্টের পাশাপাশি HDMI পোর্টও পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড ডিসপ্লে লুকিংটা যেরকম দেখছেন ঠিক সেম টু সেম এরকমেরই থাকবে। মনিটরের প্রাইস থাকবে হচ্ছে 8700 টাকা। ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন মনিটরের 3 বছর। মনিটরের সাথে কিন্তু একটা টি-শার্ট পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। টি-শার্ট ফ্রি সহ এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 25500 টাকা। যাদের বাজেট একটু কম থাকবে, 19 ইঞ্চি সহ একটা মনিটর নিতে পারেন, 21000 টাকার ভিতরে হয়ে যাবে বলে আশা করি। ভিউয়ার্স, এই পিসি বিলটা যদি ভালো লাগে অবশ্যই আপনি চাইলে আপনি আমাদের শপটি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সুভাষ মার্কেট, ICT ভবন, লিফট নাম্বার 1 এ উঠে আসতে আপনাকে লেভেল 8 এ শপ নাম্বার হচ্ছে
846 থেকে 848, এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে। এবং আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন এই পিসি বিল্ডের ক্ষেত্রে 1020 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দেবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দিয়ে প্রোডাক্টটি তুলে নেওয়ার সুযোগ থাকছে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।